সদাপ্রভু আমার পালক, আমার অভাব হবে না। তিনি সবুজ চারণ ভূমিতে আমাকে শয়ন করান। তিনি শান্ত জলের ধারে আমাকে নিয়ে যান। তিনি আমার প্রাণ সঞ্জীবিত করেন। আপন নামের মহিমায় তিনি আমাকে সঠিক পথে তিনি পরিচালনা করেন। যদিও আমি হেঁটে যাই অন্ধকারাচ্ছন্ন উপত্যকার মধ্য দিয়ে, আমি কোনো অমঙ্গলের ভয় করব না, কারণ তুমি আমার সঙ্গে আছো। তোমার লাঠি ও তোমার ছড়ি সেগুলি আমাকে সান্ত্বনা দেয়। আমার শত্রুদের উপস্থিতিতে তুমি আমার সম্মুখে এক ভোজনের আয়োজন করেছ। তুমি আমার মাথায় তেল দিয়ে অভিষিক্ত করেছ। আমার পানপাত্র উপচে পড়ে। নিশ্চয়ই তোমার মঙ্গল ও প্রেম আমার পিছু নেবে আমার জীবনের সব দিন পর্যন্ত, এবং চিরকাল আমি সদাপ্রভুর গৃহে বাস করব। এই জগৎ, তার মধ্যস্থিত সবকিছু, এই পৃথিবী আর যা কিছু এতে আছে, সব সদাপ্রভুরই, কারণ তিনি তা সমুদ্রের উপর স্থাপন করেছেন আর জলধির উপর তা নির্মাণ করেছেন। কে সদাপ্রভুর পর্বতে আরোহণ করবে? কে তার পুণ্যস্থানে দাঁড়াবে? সে যার হাত পরিষ্কার ও হৃদয় নির্মল, যে প্রতিমায় আস্থা রাখে না অথবা মিথ্যা দেবতার নামে শপথ করে না, তারা সদাপ্রভুর কাছ থেকে আশীর্বাদ লাভ করবে এবং তাদের ঈশ্বর উদ্ধারকর্তার কাছ থেকে সমর্থন পাবে। এই সেই প্রজন্ম যারা তোমাকে অন্বেষণ করে। তারা তোমার মুখ অন্বেষণ করে, হে যাকবের ঈশ্বর। হে দ্বার সকল, মাথা তুলে দেখো। হে প্রাচীন দরজা, উত্থিত হও, যেন গৌরবের রাজা প্রবেশ করতে পারেন। কে এই গৌরবের রাজা? সদাপ্রভু শক্তিশালী ও বলবান, সদাপ্রভু যুদ্ধে বলবান। হে দ্বার সকল, মাথা তুলে দেখো। হে প্রাচীন দরজা, তাদের তুলে ধরো, যেন গৌরবের রাজা প্রবেশ করতে পারেন। কে এই গৌরবের রাজা? তিনি সর্বশক্তিমান। সদাপ্রভু, তিনি গৌরবের রাজা। হে সদাপ্রভু, আমার ঈশ্বর, আমি তোমাতেই আস্থা রাখি। আমি তোমাতে আস্থা রাখি। আমাকে লজ্জিত হতে দিও না। আমার শত্রুদের আমার উপর জয়লাভ করতে দিও না। যারা তোমার উপর আস্থা রাখে বা আশা রাখে, তারা কখনো লজ্জিত হবে না। কিন্তু যারা অকারণে বিশ্বাসঘাতকতা করে, তারা লজ্জার পাত্র হবে। হে সদাপ্রভু, তোমার পথ সকল আমাকে দেখাও। তোমার পান্থ সকল আমায় শেখাও। তোমার সত্যের পথে আমাকে চালাও ও শিক্ষা দাও, কারণ তুমি আমার ঈশ্বর, আমার পরিত্রাতা, এবং সারাদিন আমি তোমারই প্রত্যাশায় থাকি। হে সদাপ্রভু, তোমার মহান দয়া ও প্রেম স্মরণ করো, যা অনাদিকাল থেকে অবিচল। আমার যৌবনের পাপ সকল তুমি স্মরণে রাখো না। মনে রাখো না আমার বিদ্রোহী আচরণ। তোমার অবিচল প্রেমের গুণে আমায় মনে রাখো, কারণ হে সদাপ্রভু, তুমি উত্তম। সদাপ্রভু উত্তম
ও ন্যায়পরায়ণ, তাই তিনি পাপীদের তার পথে চলার উপদেশ দেন। যারা নম্র তাদের তিনি সঠিক পথে চালনা করেন এবং তার পথ তাদের তিনি শিক্ষা দেন। যারা তার নিয়মের শর্ত সকল পালন করে তাদের প্রতি সদাপ্রভু সকল পথ প্রেমময় ও বিশ্বস্ত তোমার নামের গুণে। হে সদাপ্রভু, আমার অপরাধ ক্ষমা করো, যদিও সেসব গুরুতর। তাহলে কে তারা যারা সদাপ্রভুকে সম্ভ্রম করে? তাদের যে পথে চলা উচিত সেই পথ সদাপ্রভু তাদের দেখাবেন। তারা স্বচ্ছন্দে তাদের জীবন কাটাবে এবং তাদের উত্তর পুরুষ দেশের অধিকার পাবে। যারা তাকে সম্ভ্রম করে, সদাপ্রভু গুপ্ত বিষয় তাদের কাছে ব্যক্ত করেন। তিনি তার নিয়ম তাদের কাছে প্রকাশ করেন। আমার চোখ সর্বদা সদাপ্রভুর দিকে স্থির, কারণ তিনিই কেবল শত্রুদের ফাঁদ থেকে আমায় উদ্ধার করবেন। আমার প্রতি ফিরে যাও ও আমায় কৃপা করো, কারণ আমি একাকী ও পীড়িত। আমার হৃদয়ের কষ্ট মোচন করো ও মনের যন্ত্রণা থেকে মুক্ত করো। আমার দুর্দশা ও বেদনার প্রতি দৃষ্টিপাত করো এবং আমার সকল পাপ তুমি দূর করো প্রভু। দেখো আমার শত্রুরা কত অসংখ্য এবং কি উগ্রভাবে তারা আমায় ঘৃণা করে। আমার জীবন সুরক্ষিত করো ও উদ্ধার করো আমায়। আমাকে লজ্জায় পড়তে দিও না প্রভু, কারণ আমি তোমাতে আশ্রয় নিয়েছি। সততা ও ন্যায়পরায়ণতা আমায় রক্ষা করুক, কারণ হে সদাপ্রভু, আমি তোমাতেই আশা রাখি। হে ঈশ্বর, ইসরায়েলকে মুক্ত করো তাদের সকল সংকট থেকে। আমিন, আমিন।